নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি চাটনির একটি রেসিপি নিয়ে। শেষ পাতে যদি এই ধরনের একটা চাটনি থাকে তাহলে আর কোনো কথাই হবে না, খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য কড়াইতে কিছুটা পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটু হিং আর একটু বিট লবণ। এগুলো দিয়ে একটু হালকা করে সটে করে নেব। নিয়ে এই মশলাটাকে ঠান্ডা করে এটা গুঁড়িয়ে রেখে দেব। এটা পরে একদম শেষে ব্যবহার করব। মশলাটাকে এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেবো অল্প একটু তেল। চাটনিতে খুব বেশি তেল ব্যবহার করতে হয় না। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা জাস্ট একটু সটে করে নেব। নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো, কুচি করে রেখেছি টমেটো দিয়ে দেবো। আমি বেশ কিছুটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কয়েকটা টমেটো আমি পেস্ট করে রেখেছি। লবণটা দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার যে টমেটোটা পেস্ট করে রেখেছি কিছুক্ষণ পরে ওই টমেটো পেস্টটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে দুটো মিশিয়ে নেব। এই পেস্টটা দিয়ে দিলে একটু গ্রেভিটা ভালো হয়। এবার এই টমেটোটাকে একটু নরম হতে দেব। এরপর এর মধ্যে আমি ফুটে উঠলেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা যাতে ভালো আসে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। টমেটোটা যখন নরম হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দেবো কাজু, কিশমিশ। আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর কয়েকটা খেজুর গরম জলে ভিজিয়ে দানাটাকে ফেলে দিয়েছি, কয়েকটা খেজুর দিয়ে দেব। আর আমি মিষ্টি বলতে গুড় ব্যবহার করছি, গুড় দিয়ে দিলাম। এবার গুড়টাকে গলা পর্যন্ত ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর একটা লেবুর অধখানা নিয়েছি, পাতি লেবু নিয়ে ওই লেবুর রসটা দিয়ে দেব। এবার ভালো করে আবারও মিশিয়ে নেব। এবারে আমসত্ত্ব দিয়ে দেবো বেশ খানিকটা, পরিমাণ বুঝে আপনারা ব্যবহার করবেন। আমসত্ত্ব দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আর ফ্লেভারের জন্য দুটি গন্ধরাজ লেবুর পাতা আমি দিয়েছি। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দিলে গন্ধটা খুব ভালো হয়। আর যে মশলাটা করে রেখেছিলাম ভাজা, ওটা 1 চামচ মতো আমি ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর কিছুটা রেখে দিয়েছি যেটা উপরে পরে দিয়ে দেবো, নামানোর পর ছড়িয়ে দেবো ওপর থেকে। আমার চাটনিটা হয়ে গেছে, এবার একটা পাত্রে ঢেলে দেব। আমার চাটনিটা পুরোপুরি হয়ে গেছে। ওপর থেকে কয়েকটা আমসত্ত্ব এমনি জাস্ট দেখতে ভালো লাগবে বলে দিয়ে দিয়েছি। নমস্কার, আজ এই পর্যন্ত।